হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হতে যাচ্ছে খুবই কমন এবং সহজ সুস্বাদু একটি রেসিপি। আজকে আমরা দেখাবো কিভাবে খুব সহজে আপনারা আলু পাকোড়া বানাতে পারেন একবারে সহজ পদ্ধতিতে। গাইজ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি বাজিয়ে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে। বিগিনারদের জন্য অনেক ভালো হবে। তো গাইজ, আজকের ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। সো ভিডিওটি স্টার্ট করছি। লেটস স্টার্ট। তো নিয়ে নিলাম একটা ফেজ। এখন ফেজটারে একটা লম্বা ছুরি দিয়ে কুচাই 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 কাটটা নিব। এমনি করে ঠাস ঠাস করে কুচি কুচি করে কাটিয়ে নিতেছি, ঠিক আছে? তো এখানে আপনারা বড় সাইজের একটা পেঁয়াজ নেবেন। যা যা উপকরণ লাগবে আজকে সব আমি করে দেখাবো। ভিডিওটা যথেষ্ট লম্বা হবে না, চিন্তা করার কিছু নেই। এই যে আমার ফেস কুটা শেষ, এখন আমি আস্তে করে মরিচগুলো নিয়ে ফুসাইয়া ফুসাইয়া বুদাইয়া বুদাইয়া বুদা দাও দিয়ে কাটিয়ে ফেলাম এগুলো, ঠিক আছে? তো আমার মরিচগুলো কাটা শেষ। এখন আমার ফালা হচ্ছে আমরা যে পাকোড়াটা বানাবো সেটার জন্য আমরা আলু দুই পদ্ধতিতে আজকে কেটে নিব, ঠিক আছে গাইস? তো এখন আমি সরাসরি নিয়ে নিচ্ছি আলু। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছি এবং একটা ছোটো সাইজের আলু নিয়েছি। এখন সুন্দর করে একটা গ্রেটারের সাহায্যে গেছে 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 গসা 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 আমি এগুলো কাটটা নিব, ফলি ফলি করে নিব, ঠিক আছে? তারপরে আমি আরও একটা টেকনিক দেখাবো, চাইলে আপনারা ওইটাও অবলম্বন করতে পারেন। আমার এটা কাটা শেষ। এখন আমি ছুরির সাহায্যে টেকনিক নাম্বার 2 দেখাইতেছি। তো প্রথমে এমনি গোল গোল করে কাটটা নিতে হবে। তারপরে কি করতে হবে, সিম্পল এগুলাকে আলু ভাজির মতো যেমনি কুচি কুচি করেন এমনি ফলি ফলি করে নেবেন, ঠিক আছে? আমি দেখাইতেছি কেমনভাবে ফলি ফলি করবেন। ঠাস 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 করে ফলি ফলি করে নেবেন, বুঝছেন? তো গাইজ, এটা একবারে সহজ রেসিপি, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি তো আছি আপনাদের সাথে। গার্ডেন অফ গ্রিন হাউস কিচেনে সবসময় আপনাদের পাশে আছে। তো গাইজ, আমার এগুলা কুচানো ফোটানো শেষ। আমি ফোটাইয়া ফোটাইয়া সবগুলো আলু কুচি কুচি করে নিছি, ঠিক আছে গাইজ? এখন আমি এগুলোর সাথে সব মিক্স করে দেবো। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন এগুলোর সাথে দিয়ে দিচ্ছি আমি সুন্দর করে 1 চামচ লবণ দিয়ে দেব। আপনারা স্বাদ অনুযায়ী লবণ মরিচ সব দিবেন। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আমার লবণ। তো এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়া, 1.5 টিস্পুন হলুদ গুঁড়া দিয়ে দিছি, ঠিক আছে? এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিছি। এবং সাথে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। তার সাথে সুন্দর করে এগুলাকে মিক্স করে নিতে হবে। তো গাইজ, আমি একটা আলাদা সাইডে বেসনগুলো রেখেছিলাম। তো আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে বেসন দিয়ে দিলাম 1.5 কাপ। তো গাইজ, এখন আমি এটা সুন্দর করে ফোটাই ফোটাই আমার এগুলো মাতানি শেষ। হাতের সাহায্যে আমি সুন্দর করে সফট করে মাতানি মধ্যে ফেলছি। তো এখন দেখতে পাচ্ছেন আমার মাতানিগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? একটা লাইক করে দেবেন, ঠিক আছে? তো আমি চুলার ভিতরে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম এর ভিতরে। এখন এর ভিতরে সুন্দর করে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে আসছে মোটামুটি। এখন আমি কি করব, এগুলোর ভিতরে আস্তে আস্তে একটা একটা করে পাকোড়াগুলো ছেড়ে দিব, ঠিক আছে গাইজ? তো বন্ধুরা, তেলটা ফুটে গেছে। এখন আমি এটারে ফুতুর ফুতুর করিয়া এখন সুন্দর করিয়া এখন এগুলো আরে ছাড়িয়ে দিতেছি। আলু পাকোড়া, আহা কি স্বাদের পাকোড়া গো! এত সুন্দর পাকোড়া আমি কখনো দেখি না। আপনারা দেখছেন কিনা বলিয়েন, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে খাইতে পাকোড়াগুলা। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমার পাকোড়াগুলো হয়ে গেছে। এক পাশে আমি এগুলোকে উল্টিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে সুন্দর করে একটা চাকনির সাহায্যে উঠিয়ে নিব। তো আমি এক পোর্শন দিয়ে 5 মিনিট করে ভাজি নিয়েছি সুন্দর করে। মিডিয়াম হিটে ভাজিয়েছি, কারণ হাই হিটে ভাজলে এগুলো পুরা লেগে যাবে। তো আপনারা মিডিয়াম হিটে একটু সময় নিয়ে 5 মিনিট সময় নিয়ে ভেজে নেবেন। আমার প্রথম পোর্শনটা আমি 5 মিনিটে ভেজে ফেলেছি। এখন আমি এগুলাকে একটা সাইডে উঠাই রাখতেছি, ঠিক আছে? তো আপনাদের বোঝার স্বার্থে আমি আবারও আরেকটি পোর্শন ছেড়ে দিতেছি। হতাশ হওয়ার কোনো কারণ নাই বন্ধুরা, এটা একবারই সহজ একটা রেসিপি। তো বন্ধুরা, সব এক এক করে আমি ছাড়িয়ে দিলাম আমার বাকি পোর্শনগুলো। তো আমি এখানে বেশি করে বানাইতেছি, কারণ আমি একটু বেশিই খাবো, বুঝছেন? আমার ঘরের মানুষ পাকোড়াটা অনেক পছন্দ করে, বুঝতেই পারছেন। তো গাইজ, আমার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ করে দিলাম।
তো সেমভাবে এটাকেও মিডিয়াম হিটে 5 মিনিট ভেজে নেবেন, মিডিয়াম লো হিটে 5 মিনিট ভেজে নেবেন। তো আমি টোটাল এগুলোকে 10 মিনিট ভেজে নিয়েছি, 2 পোর্শন 5 মিনিট 5 মিনিট 10 মিনিট ভেজে নিয়েছি। তো আমার এই পোর্শনটাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন, অবশ্যই বাসায় তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। দেখা হবে আবার নতুন ভিডিওতে, বাই বাই।